আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার চম্পাতলি লেন সোয়ারিঘাটে পাঞ্জাতন পাক গোট ফার্মে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমি মনে হয় একটা ছাগলের রাজ্যে আছি। আর এগুলো কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আনা না, এগুলো হচ্ছে একটা খামার। আরমান ভাই দীর্ঘদিন যাবত এখানে খামারটা পরিচালনা করতেছেন। তা আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বাচ্চাও রয়েছে। আর ওনারা এখানে এই ছাগলগুলো এক একটার বয়স হচ্ছে আপনার 1 বছর 6 মাস এর উপরে। তা আপনারা এই ধরনের খামার থেকে যদি একদম ভ্যাকসিন করা সুস্থ সবল ছাগল নিতে চান তো নিতে পারবেন। তো এগুলোর দরদাম সহ আমরা জানানোর চেষ্টা করব। পাশাপাশি এই যে ঢাকার ভিতরে উনি ছাগল লালন পালন করতেছেন, আসলে কীরকম লাভজনক নাকি ওই বিষয়টাও জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা এগুলোর দরদাম সহ আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সাকিব ভাই, আমরা আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেকগুলো বাচ্চা, তা এখন আমরা একটু মাগুলো দেখাই, কারণ অনেকে বলবে যে এত বাচ্চা কোথা থেকে আসলো। হ্যাঁ, এই যে এই বাচ্চাগুলোর মা আরো ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর অনেক ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চাই তো দেখলাম 20-30টা। হ্যাঁ, কতগুলো আছে টোটাল ছাগল? বাচ্চা সহ সর্বমোট প্রায় শখানেক, ছোট বড় মিলে শখানেক। মাশাআল্লাহ, বিশাল বড় ফার্ম। ছাগলগুলো তো দেখতে পাচ্ছি। আর ঢাকা শহরের মধ্যে মানে এরকম একটা আবদ্ধ জায়গায় এতগুলা ছাগল লালন পালন করা মানে অনেক খরচেরও ব্যাপার। আচ্ছা আচ্ছা, এটা তো সবার পক্ষে সম্ভব না। এই প্রতিদিন স্টাফ খরচ বা খাবার খরচ 5-6 হাজার টাকা প্রতিদিন খরচ। পুরান ঢাকার মধ্যে এরকম একটা জায়গাও কিন্তু অনেক বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা আসলে এই এলাকাটা তো একদম ব্যবসায়িক এলাকা, নিজস্ব সম্পত্তি, তো নিজস্ব জায়গা, এই কারণে উনি করতে পারতেছে। ভাড়া নিয়ে করতে গেলে তো অসম্ভব। আসলে এটা একটা শখেরও বিষয়। হ্যাঁ, শখের বিষয়। যদি এই জায়গাটা ভাড়া দেয় তাহলে কিন্তু অনেক টাকা হ্যাঁ দিতে পারে। এটা শখের বিষয়, নিজের এগুলোর প্রতি একটা ভালোবাসা আছে। এই যে বাচ্চা, এই যে দেখেন, এই যে বাচ্চা দুধ খাইতেছে। হ্যাঁ, কি কি জাতের ছাগল আছে এখানে? এখানে আমাদের বেশি হইতেছে আপনার তোতাপুরি। হ্যাঁ, আর এক্সক্লুসিভের মধ্যে আছে আপনার এই যে গোলাপি। হ্যাঁ, পাকিস্তানি গোলাপি আছে, বিটল আছে, নাগফনি আছে, হরিয়ানা আছে, সব ধরনের মোটামুটি আছে। হ্যাঁ, ইন্ডিয়ান জাতের মধ্যে রাকিব, আসলে অনেকে তো এরকম খামার থেকে নিতে চায়, তো তারা নিতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। আমাদের এখানে প্রেগনেন্টও আছে, আবার মা বাচ্চাও যদি নিতে চায় আমরা আলোচনা সাপেক্ষে ওরকমও দিতে পারবো। আবার যদি বলা যায় না প্রেগনেন্ট ছাড়া একটু কমের মধ্যে, ওরকম ছাগল আমাদের আছে। আচ্ছা, যে কোনো কোয়ালিটির ছাগল আপনারা বিক্রি করে দেন, তখন আবার সংগ্রহটা করেন কিভাবে? আমরা আসলে সংগ্রহ করি কি, আমরা তো সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করি না। অনেকে ইন্ডিয়া থেকে সংগ্রহ করে আনে বিক্রি করে, আমরা ওরকম না। আপনারা কি একদম বাচ্চা থেকে বড় করেন? বাচ্চা থেকেও বড় করি, নিজেদের এখান থেকে রেখে দেই। আবার দেখা গেছে অনেক সময় বিভিন্ন খামারি সমস্যার কারণে বা যে কোনো কারণে ছাগল বিক্রি করে সুস্থ সবল, প্রেগনেন্ট আর ভ্যাকসিন কমপ্লিট করা, ওইটা যখন আমরা মানে আছে যে একটা দুইটা ছাগল এগুলো বাজার নিয়ে বিক্রি করতে পারে না, আমরা ওইটা বাংলাদেশে ওয়েদারের সাথে সেট যদি হয়ে থাকে, আমরা যাই না শুনি না, তখন আমরা সংগ্রহ করি। তখন আপনারা নিয়ে আর আপাতত আমাদের ওইভাবে সংগ্রহ করা লাগেও না, কারণ আমাদের নিজস্বই অনেক ছাগল হয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ, বড় ছাগল আপাতত সংগ্রহ করা লাগে না। তাও যদি ওরকম আমরা পাই, আমাদের মন মতো হয়, তখন আমরা সংগ্রহ করি। আচ্ছা, তো রাকিব ভাই চলেন কিছু দরদাম সহ বিস্তারিত জানেন। এই যে দেখেন, এই যে শিওর 100% প্রেগনেন্ট। এটা কয় দাঁতের রাকিব ভাই? এটা মাত্র আপনার নতুন 4 দাঁত যায় 6 দাঁতে পড়ছে। এই যে নতুন 6 দাঁত মানে মাত্র ভাঙছে। একবার নতুন, একবার বাচ্চা দিছে, এবার যে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। কত মাসের গাব? তাও মোটামুটি 4 মাসের কাছাকাছি। 4 মাস একবারে গ্যারান্টি। আচ্ছা, কি রকম 100% তোতাপুরি ছাগল। যদি প্রেগনেন্ট না থাকে, ছাগল দিয়া টাকা নিয়ে যাবো। টাকা নিয়ে যাবো একদম ডাইরেক্ট টাকা নিয়ে যাবো। আর যদি বলে যে না অন্য ছাগল নিতে চাই, সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই। তো এটার দাম চাবেন কত টাকা? এটা বিক্রির জন্য দাম চাইতেছি 80,000 টাকা। 80,000 টাকা? হ্যাঁ, একবারে ফুল গাবিন। 60,000 70,000 ওইরকম 40,000 টাকাও আছে আমাদের কাছে। আছে 40,000ও আছে, কোয়ালিটি অনুযায়ী দাম। কোয়ালিটি এটা যে দুইটা বাচ্চা হইলো তো এটার দাম হয়ে যাবে তখন 1.5 লাখ। আচ্ছা, চলেন তার আছে ওইগুলো দেখ। রাকিব ভাই মাশাআল্লাহ একটা বড় সরো ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা আপনার ইন্ডিয়ান ছাগলই, এটা হলো নাগফনি বলে এটাকে। নাগফনি? হ্যাঁ। এটা কি গাব আছে এখন? হ্যাঁ, এটা একদম ফুল প্রেগনেন্ট। এই যে ওলান নেমে গেছে, অল্প কিছু দিনের মধ্যে এটা বাচ্চা দিব। এটা 4 মাস পার হয়ে গেছে। 4 মাস পার হয়ে গেছে? হ্যাঁ, 4 মাস ওভার হয়ে গেছে। তো এটার দাম চাবেন কত টাকা? এটা বিক্রির জন্য দাম 80,000 টাকা। 80,000? হ্যাঁ, অনেক বড় ছাগল, অনেক হাইট, অনেক স্বাস্থ্য এবং লাইভ ওয়েট আছে প্রায় 70 কেজির উপরে। তো কিছু কম দামি ছাগল দেখান দুই একটা, আসলে অনেকে বলবে যে এত দাম কেন। কম দামি ছাগল দেখাইতেছি। তো রাকিব ভাই দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা? এগুলা ভাই 100% হরিয়ানা ইন্ডিয়ান ছাগল। হরিয়ানা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
সবগুলো তো অরিজিনাল ছাগল। হ্যাঁ অরিজিনাল, এবং বাংলাদেশে ওয়েদারের সাথে সেট হয়। এগুলি আমাদের বাচ্চা নেওয়া ছাগল, আমাদের এখানে আগে বাচ্চা দিছে, আবার 1 মাসের মতো হয়েছে আমরা ব্রিডিং করাইছি। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম চাবেন কিরকম করে? এগুলা যদি একসাথে কেউ জোড়া নেয়, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে 1,10,000 টাকা। 1,10,000? হ্যাঁ। আচ্ছা, 55,000 করে। 55,000 করে। আর যদি আলাদা আলাদা নেয় তখন দাম আলাদা নিলে ওটা একটু হালকা একটু বেশি হইব। তারা কি আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই তোতাপুরি। এটাও তো এটা একটু মানে শরীর হালকা, আর ওই যে ইন্ডিয়া থেকে আসলে যেরকম থাকে আর কি। এর বাচ্চা হ্যাঁ, আছে? এই যে বাচ্চা। আচ্ছা, এটা যদি কেউ বাচ্চা সহ নিতে চায় বাচ্চা সহ নিতে পারবে, অথবা যদি আলাদা সিঙ্গেল নিতে চায় শুধু single। ছাগলটা কিরকম পড়বে? শুধু ছাগলটা এটা 45,000 টাকা। 45,000 টাকা? হ্যাঁ 45,000। বাচ্চা সহ নিলে ওটা আলোচনা সাপেক্ষে বলে দেওয়া আলোচনা যাবে। সাপেক্ষে। আচ্ছা, সব ধরনের ছাগলই আছে? আছে, 45,000 এই যে আছে, 80,000 আছে, 80,000 60,000 আছে, আবার 1 লাখের উপরেও আছে। আচ্ছা। তো রাকিব ভাই, মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি বিটল? হ্যাঁ ভাই বিটল। ওই যে এর আগে এই যে একটা পেয়ার দেখাইলাম না বিটলের, একটা পাঠা একটা পাঠি, এই যে এটাই হইতেছে ওর মা। আচ্ছা, এটার বাচ্চা দুইটা? হ্যাঁ এই বাচ্চা দুটোই। তো একটা পাঠা এবং একটা পাঠি? হ্যাঁ একটা পাঠা। বাচ্চাগুলোর বয়স কিরকম হয়েছে? বাচ্চা 3 মাস। 3 মাস? হ্যাঁ। এই বাচ্চা সারা দাম কত আর বাচ্চা সহ কত মা ছাগলের দাম? আসলে মা ছাগলটা আলোচনা সাপেক্ষে, আসার পরে যদি একসাথে সেট নেয় মা বাচ্চা সহ, ওইটা বৈশা আলোচনা সাপেক্ষে, আর বাচ্চার দাম তো বলেই দিছি আগে। আচ্ছা, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই জিবলা তোতা। এটা হচ্ছে জিবলা তোতা? হ্যাঁ জিবলা তোতা। জিব্বা বের করে রাখে? হ্যাঁ জিব্বা বের করে রাখে। আচ্ছা, এটা বয়স কত? এটা 8 দাঁত হয়ে গেছে ভাই। 8 দাঁত হয়ে আমাদের এখানে 2বার বাচ্চা দিছে, এর বাচ্চা আছে, কেউ যদি চায় বাচ্চা সহ নিতে পারবে। এখন কি গাব নাকি? না না বাচ্চা দিছে, এই যে গত সপ্তাহে বাচ্চা দিছে। বাচ্চা আছে? হ্যাঁ বাচ্চা আছে। বাচ্চাটা সারা কিরকম? এই বাচ্চা ছাড়া যদি কেউ এখন এই অবস্থা নিতে চায় তাহলে এটা 50,000 টাকা। 50,000 টাকা? হ্যাঁ। আর যদি বাচ্চা সহ নিতে চাইলে ওইটা বাচ্চা সহ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। জিব্বা তোতা? হ্যাঁ জিব্বা তোতা, 100% জিব্বা তোতা। ভাই, তো আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা যমুনাপাড়ি আপনার পাঠি বাচ্চা। পাঠি বাচ্চা, খুব হ্যাঁ সুন্দর। পাঠি বাচ্চা, ওই যে এর আগে যে একটা পাঠা বাচ্চা দেখাইলাম, ওই জাতেরই। এটার বয়স কিরকম? এটার বয়স মোটামুটি 6 মাসের মতো। 6 মাস? হ্যাঁ, এটার 6 দাম মাস। চাবেন কত টাকা? এটা 45,000 টাকা। 45,000? তারপর আলোচনা করতে হ্যাঁ পারবো। ইনশাল্লাহ। আসলে বাচ্চাগুলোর একটু দাম বেশি, যমুনাপাড়ি গুলা তো তার মতোই দাম। তো রাকিব ভাই, দুইটা একই সাইজের ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের? হ্যাঁ ভাই, এইটাও বিটল, একটা পাঠা একটা পাঠি। ওই যে ওর মা একটু আগে দেখলেন, এই বাচ্চা রাইখি আবার ওই যে ওই দুইটা বাচ্চা আবার দিছে। দুইটা দিছে না? হ্যাঁ, খুবই তো ভালো। হ্যাঁ দেখ, নারমান ভাইয়ের খামারটা দেখে খুবই ভালো লাগে যে হ্যাঁ মাশাআল্লাহ ভালো বাচ্চা দেয় ছাগলগুলো। তো এই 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 পেয়ারও আমরা বিক্রি করব। আচ্ছা, কিরকম একটা দাম? পাঠা একটা পাঠি, এটা আমরা 1,20,000 টাকা দাম চাইতেছি। তো ওটা আচ্ছা, আলোচনা দুইটা সাপেক্ষে। 60,000 করে? হ্যাঁ আচ্ছা, আলোচনা এগুলো তো সাপেক্ষে। একদম মানে ভ্যাকসিন করা সব কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এই আর এই হিটে আসারও সময় হয়ে গেছে। হিটে আসছে এর আগে কিন্তু আমরা দেওয়াই নাই, কারণ একটু বড় হওয়ার সুযোগ দেওয়া লাগে। হ্যাঁ একটু বড় হওয়ার সুযোগ দেওয়া লাগে, তাই এখন হিটে আসার সময় হয়ে গেছে। হিটে আসলে আবার ব্রিডিং দেওয়া যাবে। রাকিব ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ এটাও ভাই রাজস্থানী তোতাপুরি। রাজস্থানী তোতাপুরি? হ্যাঁ। আচ্ছা, এটা মুখের ব্যান্ডটা মনে হয় একটু বেশি হ্যাঁ দেখতেছি। অনেক হাই কোয়ালিটি ব্যান্ড, অনেক হাই ব্যান্ড। এটা কয় দাঁতের? এটা 6 দাঁত। 6 দাঁতের না? হ্যাঁ, দেখে 6 এখন দাঁতের। গাব আছে না বাচ্চা? হ্যাঁ এটা গাব আছে। কত মাসের? তাও প্রায় 4 মাসের কাছাকাছি। 4 মাস? হ্যাঁ 4 এটা তো মাস। নিশ্চিত গাব। হ্যাঁ আর এই ছাগলগুলা যে এখন দেখতেছেন এগুলা কিন্তু সব খালি পেট, মানে ভিজা খাবার কিন্তু এখনো দেওয়া হয় নাই। ঠিক। হ্যাঁ সবগুলা খালি পেটে দেখতেছেন আপনারা। তো এটার দাম চাবেন কত টাকা? এটা আলোচনা সাপেক্ষে বলে দেবনি আসলে। আলোচনা সাপেক্ষে। হ্যাঁ পাকিস্তানি তোতা? হ্যাঁ পাকিস্তানিগুলা একটু গঠন একটু অন্যরকম হয় আর কি, অন্যরকম একটু উঁচা লম্বার দিক দিয়া। এগুলোর বয়স কিরকম? এগুলা 6 দাঁত 8 দাঁত এরকমই। 6 দাঁত? আর এগুলো কি গাব আছে নাকি? না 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 এগুলা বাচ্চা দিছে, রিসেন্টলি বাচ্চা দিছে। তো আচ্ছা, তো এগুলোর দাম কিছুদিন হয়েছে চাবেন বাচ্চা কত দিছে। টাকা করে? এগুলা এখন আসলে এগুলা তো বাচ্চা সহ, তো এগুলা আইসা বাচ্চা সহ দেখা তারপরে আলোচনাটা করা ভালো। আচ্ছা, হ্যাঁ চলেন কারণ যেহেতু বাচ্চা আছে, বাচ্চা কোয়ালিটি ভালো, ওগুলা দেখার পরে আলোচনা করে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো রাকিব ভাই, আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা? এই দুটো তোতাপুরি, একটা জিবলা তোতা আর একটা ওই যে আপনার রাজস্থানী তোতা, ফেস পাঞ্চ খুব ভালো। এগুলোর বয়স কিরকম? এটা আপনার নতুন প্রেগনেন্ট। আচ্ছা, হ্যাঁ এটা নতুন ছাগল। এটা এটা আপনার মোটামুটি 6 দাঁত, নতুন 6 দাঁত। আচ্ছা, এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, বাচ্চা ছিল। এই দুইটার দাম চাবেন কিরকম? এই দুইটার দাম, এইটার দাম চাইতেছি জিবলাটাতে 50,000 টাকা, আর ওইটার দামও চাইতেছি 50,000 টাকা। 50,000 টাকা? হ্যাঁ। আচ্ছা, তো রাকিব ভাই মাশাআল্লাহ একটি বড় সড়ো পাঠা ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ তোতাপুরি? এটাই, হ্যাঁ তোতাপুরি আমাদের ফার্মের এটাই মানে সবচেয়ে আচ্ছা, বড় breed বিট। করান এটা দিয়ে? হ্যাঁ এটা দিয়ে আমরা বিট করাই। এটা কয় দাঁতের? এটা ভাই 4 দাঁত। 4 দাঁতের? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 4 কমপ্লিট করছে। এটা লাইভ ওয়েটটা কিরকম হয় বলতে লাইভ ওয়েট মোটামুটি আপনার 80 কেজি। 80 কেজি। তো এটার দাম চাবেন কিরকম?
এটা তো ভাই বিক্রি করব না আমরা, এটা আমাদের খামারের ব্রিডার। এইটারই বীজের মাধ্যমে এই বাচ্চাগুলো মানে হয়েছে, জন্ম হয়েছে, তো এটা দিয়ে আমরা ব্রিডিং করা, এটা এই কারণে দেখাইলাম যে আমাদের। রাকিব ভাই মাশাআল্লাহ অসংখ্য ছাগল, আসলে এতগুলো তো দেখানো সম্ভব না। না না, আসলে এত অনেকে ছাগল তো দেখানো আসলে নিতে সম্ভব না। চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলেন? হ্যাঁ, এই যে আমাদের লোকেশন দেওয়া থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, বড় ভাইয়ের হাজী আরমান সাহেবের, ওনার সাথে কন্ট্যাক্ট করে আচ্ছা আয়েশা দেখে যে কোনোটা পছন্দ করলে নিতে যে পারবে? কোনোটা নিতে পারবে। প্রেগন্যান্ট আছে, বাচ্চা সহ আছে, বাচ্চা আছে, প্রেগন্যান্ট আছে। ছাড়া আছে, পাঠা আছে, পাঠা বাচ্চা আছে, কম দামি, সর্ব বেশি ধরনের দামি, ছাগল সব আছে। ছাগল হ্যাঁ, আছে। যার যেটা চয়েস হয় আসবো, আইসা সরাসরি ভাইয়ের সাথে কথা বলা, নিতে যার পারবে। যেটা প্রয়োজন আলোচনা সাপেক্ষে যদি কথাবার্তা হয় ইনশাল্লাহ হ্যান্ড টু হ্যান্ড নিয়ে যেতে পারবে। কিন্তু আমরা মানে ডেলিভারি দিতে পারবো না ভাই, যে পাঠায় দেন, টাকা পাঠায় দিই আমরা, এটা আমরা পছন্দ ব্যক্তিগতভাবে নিজেরা এটা পছন্দ তো করি না। আমি সাপোর্ট করি না, হ্যাঁ, আর এভাবে এটা কিন্তু আমাদের অনেক পক্ষে প্রতারণা হয়। সম্ভব না, আমাদের ওইভাবে সময় নাই। আচ্ছা সরাসরি আসা লাগবে, আসার পরে হয়তো গাড়িটারি ব্যবস্থা করে দেওয়া যাবে। সবচেয়ে ভালো হচ্ছে আয়েশা দেখা হ্যাঁ হ্যাঁ, সেটাই। যাচাই বাছাই করে। অনেক ছাগল আছে ভাই, 2 বাচ্চা 3 বাচ্চা দেওয়া ছাগল আছে, তোতাপুরি বাচ্চা সহ চাইলেও আমরা দিতে পারবো। আচ্ছা সমস্যা ঠিক আছে রাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই, ভালো আপনারা থাকবেন। ধন্যবাদ, আপনার ভিউয়ার্সদের ধন্যবাদ, সবাইকে আসসালামু আলাইকুম।